আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই এমন এমন ভিডিও দেখতে ভালোবাসেন যে ভিডিওগুলো আপনি আপনার জীবনে কখনো দেখেননি। আজকের পর্বে আমি আপনাদের জন্য ঠিক তেমনই কিছু ভিডিও নিয়ে এসেছি। এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি হতবাক হয়ে যাবেন এবং সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। তাই অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আর ভিডিওতে একটি লাইক করে দিন। চলুন শুরু করি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কুদরতের এই ভিডিওটি দেখুন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন কি অদ্ভুত এক পাখির বাসা। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সাইবেরিয়ার এই পাখিগুলোকে তার কুদরতের দ্বারা এমন জ্ঞান দান করেছেন, তারা একটি একটি করে বাসা না বানিয়ে একই গাছে মানুষের মতো একটি গ্রামের মতো করে বসবাস করে একসাথে। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন আসলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কুদরতের লীলা খেলা বোঝা বড় দায়। সকলেই কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। চলুন পরের ভিডিওতে যাই। এবার আপনারা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কুদরতের সৃষ্টি এই প্রাণীটিকে দেখুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সমুদ্রের এই প্রাণীটিকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন কত অবাক করা, কত সুন্দর এই প্রাণীটি। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের মধ্যে যখন এই প্রাণীটি সাঁতার কাটছে তখন দেখে মনেই হচ্ছে না এটা কোনো প্রাণী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কুদরত সৃষ্টি দেখে আমরা সত্যি অবাক হয়ে যাই। সকলে কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। চলুন পরের ভিডিওতে যাই। এবার আপনারা এই ভিডিওটি একটিবার লক্ষ্য করে দেখুন। আল্লাহু আকবার, কি অবাক করা দৃশ্য। সত্যি মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে কত আজব আজব সব জিনিস প্রাণী করেছেন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ সমুদ্রে গিয়ে বড় বড় সাপ ধরছে বাজারে বিক্রি করবে বলে। সবাই কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। বন্ধুরা, এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যত প্রাণী সৃষ্টি করেছেন সবগুলো প্রাণী সৃষ্টির সেরা জীব মানুষের সেবা করার জন্য। আর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তাই আসুন আমরা সবাই আল্লাহ তাআলার হুকুম 5 ওয়াক্ত নামাজ আদায় করি। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের অবাক পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।